ভোল স্টেশনে নেমে গেল মোয়াজ্জেম। তখন মিশমিশে মাঝরাত। সে অনেক দিনের কথা, সবটা ঠিক মনে পড়ে না। স্কুল শাখার সঙ্গে মান অভিমানের কোনো ব্যাপার ছিল, কিংবা সেই স্টেশনে ছিল তার বাড়ি। শুধু মনে পড়ে ঘুমন্ত কামরা থেকে যেন ঝাঁপ দিয়েছিল সে। রাত জাগা চোখ, চলন্ত ট্রেনের জানলা দিয়ে অন্ধকার দেখা আমার নেশা। দৃশ্যের চেয়েও অদৃশ্যের দিকে ব্যাকুল দৃষ্টি। কখনো আবছা জ্যোৎস্নায় সরল বর্গীয় বৃক্ষেরা আমায় ডাকে। আদিম হ্রদ থেকে হঠাৎ যেন মাথা উঁচু করে শৈশব, দেশ দেশান্তরে যখনই রেলগাড়িতে ঘুরি, রাত্রে ঘুম আসে না। ঠায় বসে থাকি জানলায়, অন্ধকার চলচ্চিত্র দেখায়, নিজের গালে হাত বুলাই, কনুইয়ের ফুসকুড়িকে আদর করি। বড় একা লাগে, বড় চমৎকার লাগে। বিদেশের কোনো অচেনা স্টেশনে দাঁড়িয়ে আছে ট্রেন। আমি আচমকা চেঁচিয়ে উঠি, মোয়াজ্জেম, মোয়াজ্জেম। বাগানে নাম না জানা অগাছারা উকিঝুঁকি করে। তবু মনে হয় এক কোণে পরমার্থ মাথা গুজে আছে। উড়ে যায় গ্রীষ্মপরি, দৃশ্যের বিভায়াত আগুনের আঁচ। আমার মাটিতে চোখ, আমার মাটিতে কান, ধুলোমাখা ঠোঁট। বৃষ্টি নেই, অশ্রু নেই, আকাশ হারিয়ে গেছে কানামাছি ভিড়ে। হে মাটি, তুমি কি দেশ? তুমি জন্মের গল্প জানো? কোথায় আমার দেশ? সীমান্তের কাঁটাতারে ছেঁড়া সুতো, ইতিহাস গড়াগড়ি যায়। বলো, বলো হে বধির, কোন দিকে যাব? ছুরিকা ও ক্ষেপণাস্ত্র মাথা নিচু করে আমি একে বেঁকে ছুটি। পৃথিবী এমন ছোট, দুপা গেলে শেষ হয়ে যায়। কোথায় আমার দেশ? কোন দিকে? কোন অমরায়? শূন্যের গোলক ধাঁধা, ধ্বংসের সহস্র আলো। ধিক তোকে ওপেনহেইমার, মাটি এত প্রিয়, কত প্রণয়ের গন্ধ মাখা। তবু মাটির গভীরে নেই স্বপ্নের স্বদেশ। চলন্ত ট্রেন থেকে দেখা যায় একটা রাস্তার লাল ধুলোর রাস্তা। আমি ওই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। আবার আমি ট্রেনের জানালায়। আমার দুই পায়ে পৃথিবীর রং, কাঁধে একটা পুটলি। ট্রেনের কামরায় অট্টরোল। আমার পাশ দিয়ে হাঁটছে একটি ছাগল চড়ানো বুড়ি। লাল ধুলোর রাস্তাটা কোথায় গেছে? দুপাশে ফসল কাটা মাঠ, মাঝে মাঝে দু একটা তাল গাছ, অচেনা বুনো ঝোপ। ওইদিকে দিগন্তে লেগে আছে বড় মায়াময় জীবন। বিকেলের বাতাসে উড়ছে সম্ভাবনার নীল জবনিকা। রাস্তাটা এখন অদৃশ্য। ট্রেন ছুটছে, আর দুরন্ত ছটফটানিতে সকলেরই কোথাও না কোথাও পৌঁছানোর ব্যগ্রতা। অথচ আমি হেঁটে যাচ্ছি। একটা ছাগলের বাচ্চা তুলে নিলাম বুকে। বুড়িটি ফিক করে হেসে অনাদিকালের ছবি হয়ে গেল। মনে করো তুমি মধ্যরাত্রি পেরিয়ে পৌঁছালে সেই জঙ্গলে। ডাক বাংলোর দরজায় প্রকাণ্ড তালা। বারান্দায় পড়ে আছে একটা মরা কবুতর। তুমি মুখ ফিরিয়ে তাকিয়ে দেখলে নাচানাচি করছে অন্ধকার। ধুলো চেটে চেটে খাচ্ছে বাতাস। আর কেউ নেই। তোমার সঙ্গীর নাম নিঃসঙ্গতা। বেশ, এবারে বসো পা ঝুলিয়ে, শুরু হোক কথাবার্তা। তোমার বয়স কত? 44? আর নিঃসঙ্গতার বয়স? তুমি যখন ঘুমোতে যাও তখনও কি সে জেগে থাকে? আলো নেই এক বিন্দু।
তবু কি দেখেছ তুমি তোমার খিদের মতন ভালোবাসা, না ভালোবাসার মতন খিদে? লঘু যৌবনে ভুল মানুষের ভিড়ে হারিয়ে গিয়ে তুমি কি চেয়েছিলে তরোয়াল না টর্চ? প্রশ্নের চিহ্নের চেয়ে তোমার বিস্ময় চিহ্নের ব্যবহার বেশি। তোমার পাশে বসার সঙ্গীটি তোমার কাঁধে কখনো হাত রাখে? তোমার তখন শরীর কেঁপে ওঠে, না নিঃশ্বাসগুলো লম্বা হয়? আকাশের দিকে তাকিয়ে তুমি কখনো সাদা মেঘ বলে কাতর চিৎকার করেছিলে? অনেকগুলো সুতো ছিঁড়তে ছিঁড়তে তুমি খুলতে পেরেছ গিট। প্রথম কবে শুনেছিলে একটা দৃশ্য রথের তীব্র ঘর শব্দ? শেষ কবে তোমার চোখ জল উপহার দিয়েছিল? কাকে? বলো বলো, একবার বুক খালি করে বলো, চুপ করে থেকো না। এলোমেলো বাতাসে ঘুরছে আমার না লেখা কবিতা। সকালের ঘুম ভাঙায় আমার না লেখা কবিতা চায়ের টেবিলে অতিথি। তার মাথার পেছনের দেয়ালে আমার না লেখা কবিতা। সমস্ত কথা মিলিয়ে যাচ্ছে ঢেউয়ের মতন। আমি জুতোর ফিতে বাঁধছি, আমার বুকে টনটন করছে না লেখার দুঃখ। প্রথম লাইনটি ম্যাজিকের মতন অদৃশ্য হয়ে গেল দরজার আড়ালে। পথে পথে এত জনস্রোত, তার সঙ্গে মিশে আছে আমার না লেখা কবিতা। নারীর এক পাশ ফেরা মুখ, অশ্রুত হাসি ঝনঝন করছে আমার না লেখা কবিতা। বিকেলের ব্যস্ততার মধ্যে হঠাৎ আমি ছটফট করে উঠি। এ পৃথিবীর সব কিছুর বিনিময়ে যেন যেতে হবে আমার না লেখা কবিতার কাছে। আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। সাজোয়া গাড়ির সামনের দিকে উথিত লিঙ্গের মতো কামানের ডগায় কেউ একটা ফুলের মালা পরিয়ে দিল। বৃষ্টি ভেজা সেই মালার সাদা ফুল কোনো নারীর নরম করতল ছুঁয়ে এসেছে। সে ফুল থেকে উড়ে এলো একটা পাপড়ি। বাতাসে এক পাক ঘুরে লাগলো সৈনিকটির হেলমেটের ঠিক নিচে। কপালের সৈনিকটি সেটা তুলে ফেলতে গিয়ে অনুভব করল তার অস্ত্রগুলো হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেছে। এত ঠান্ডা তার শরীর কাঁপিয়ে দিচ্ছে। সাবমেশিন গানের ম্যাগাজিন খালি করে সবকটি বুলেট সে ছড়িয়ে দিল রাস্তায়। তারপর গা গরম করে নাচতে লাগলো দুহাত তুলে। রাস্তায় গাড়ি দাঁড়িয়ে যাওয়া সেই বুলেটগুলোর একটা কুড়িয়ে পেল এক 5 বছরের বাচ্চা। দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে সে হাতের রক্তি মুঠো খুলে সদ্য জেগে ওঠা একটা ঝর্ণার স্বরে বলল, মা এই দেখো। মা তখন বাগানে একটা মুমূর্ষু টিউলিপ চারায় জল দিচ্ছিলেন। পাহাড়ের কুয়াশার মতন মুখ তুলে দেখলেন, ছেলের চুলে হাত বুলিয়ে দিয়ে বললেন, ছি, এটা নোংরা, ধরতে নেই রে। মায়ের হাতে কোনো জীবাণু লাগে না। তিনি সেটা তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন নদীর জলে। নদীও সেটা গ্রহণ করতে চাইল না। নদী ভোরু কুচকালো, মেঘের মতন ঢেউ তুলে যাচ্ছে নদী একটা আলাদা তরঙ্গে। বুলেটটাকে গর্ভ থেকে তুলে ফেলে দিল এক নির্জন বালিমাখা ঝোপের মধ্যে। তারপর অনেক দিন কেটে গেছে। এই পৃথিবী থেকে মুছে গেছে সমস্ত সীমান্তের কাঁটা তার। এখন অস্ত্র বলতে আছে শুধু মানুষের শরীর। এখন সবই যুদ্ধ অতি ব্যক্তিগত, খুবই নিভৃত। যে হেরে যায় সে বেশি হাসে। সেরকমই একটি দিনে এক যুবতী তার সখা ছুটে যাচ্ছে নদীর প্রান্ত দিয়ে। একটা ঝোপের পাশে এসে তারা দেখতে পেল সেই বুলেটটি। যুবতী সেটা কৌতূহলে তুলে নিতেই বুলেটটি বলে উঠল, এতদিনে আমার মুক্তি হলো। শোনো, একটা ফুলের মালার গল্প। সেই ঝোপটাতে ফুটে আছে অনেক নাম না জানা কুসুম।
গল্প শুনতে শুনতে ছেলেটি তুলতে লাগলো একটির পর একটি। মেয়েটির মাথার চুল ছিঁড়ে গেঁথে নিল দুটি মালা। তারপর সমস্ত পোশাক খুলে ফেলে মালা দুটিকেই দলিয়ে নিল গলায়। ফুল শরীরে নগ্ন হয়ে নামতে লাগলো নদীর জলে। নদী ছলচ্ছল খুশিতে বলল, এসো। আমি এখনো কোনো পাখির ভাষা জানি না বটে, কিন্তু গাছের ভাষা জানি। একরকম দুরকম গাছ নয়, অনেক রকম গাছের। সুতরাং ইষ্টিকুটুম পাখিটির সঙ্গে কথা বলবার জন্য আমি দেবদারু গাছকে অনুবাদক হওয়ার জন্য অনুরোধ করি। আমাদের সংলাপের মধ্যপথে পাশের রাধাচূড়া গাছটি হেসে ওঠে। হাসির কোনো অনুবাদ করবার দরকার হয় না। পাখিটিও আমি একসঙ্গে বুঝি। পাখিটি তখন জানালো, যে খবর তুমি গোপনে চেয়েছিলে তা সর্বজনীন হয়ে গেল। এমন অনুবাদের ভাষায় কথা কইতে গিয়ে আমি আগে অনেকবার নিরাশ হয়েছি। যেমন, প্রিয় নারীর ভাষা বোঝা কত শক্ত, তার চেয়েও শক্ত তাকে আমার ভাষা বোঝানো। সেই নারী রাজপথকে মনে করে মশারি আর দুঃখকে মনে করে সাঁতার। সেজন্য আমি পাহাড় ও নদীর সাহায্য চেয়েছি। নদীর ভাষা নারীরা বোঝে, কিন্তু নদী মাত্রই বিশ্বাসঘাতক। নদীও নারীকে চায়। আমার কথা না জানিয়ে নদী সেই নারীকে নিজস্ব আকাঙ্ক্ষায় কথা জানায়। পাহাড়েরও পক্ষপাতিত্ব আছে। সে এক নারীর বদলে অন্য নারীর প্রতি উপমা বলদ, যাকে আমি মরাল গ্রীবা বলেছি। তাকে সে মাধবীলতা বলে। একমাত্র বিশ্বাস করা যায় রাত্রির আকাশকে, উদার উন্মুক্ত প্রান্তরে দাঁড়িয়ে। কিন্তু প্রকৃত নিঃসঙ্গ না হলে সেরকম আকাশ কেউ দেখতে পায় না কখনো। তাই বলা হয় না, কিছুই বলা হয় না। চাপা গাছটি যুবতী না বুড়ি? চাপা তার বয়স জানে না। পাহাড় ডিঙিয়ে আসা ঝর্ণার দুধারে কত নুড়ি। সময়ের চিহ্নগুলি সময় মানে না। বাতাস কি কথা বলে শেরনতোয়া নদীটির কাছে? আছে। সে বার্তা নিয়ে উড়ে যায় একটি আচাভুয়া পাখি। কোনো কোনো মানবেরই মতো তার ডানা। আকাশে তখন কালো দুরন্ত বৈশাখী শুধু মনোলোকে দেয় হানা। চরাচর মুখ গজে, পাশ ফিরে অরণ্যের ঘুম। নগরে তখন বৃষ্টি। নগরীর নূপতা মত্ততা ভেঙে দেয় রাত্রির নিঝুম। কথা ভাঙে, কথা ভেঙে ভেঙে হয় পাহাড়ের মতো নীরবতা। বাতাস তবুও কিছু বলে কানে কানে। সম্রাট অশোক তার মর্ম লিখে গেছেন পাষাণে। ছাতিম গাছের নিচে বসে আছে যে এক অন্ধ ভিখারি, অন্ধকারে মুছে যায়, ভোরের আলোর সঙ্গে জাগে, হাতের আঙুলে কাঁপে, মুখে বল্লিকিরে ঘর বাড়ি। সে ওখানে গেড়ে গৌতম বুদ্ধেরও কিছু আগে। গ্রামে গঞ্জে শুকনো স্তনি ঘরে আম্রপালি। দিবা স্বপ্নে হানা দেয় মার, আয়ুর কৃপণ যত মুষ্টি আটে। খসে যায় বালি, ঘানির চাকায় ঘোরে মায়ার সংসার। বাতাস গোপনে তবু কি যে বলে খর্জুর বৃক্ষকে, মরুদেশ কাঁদে সেই শোকে। পিতার অতৃপ্তি পুরে ছাই হলো গ্রামীণ আগুনে। পিতামহ রেখেছেন কাঠের সিন্ধুকে দীর্ঘশ্বাস। কেউ যায় নিরুদ্দেশে, কেউ বাছে গোলাপের পাপড়ি গুনে গুনে। পাপসের ধুলো চেটে যেন কারো স্বপ্ন নাশ। দর্পণের উল্টো পিঠ কেউ মনে রাখে? ঘড়ির শিকারীর চেনে কালপুরুষের মৃদু হাসি। মুষ্টিবদ্ধ বাঘ নখে যারা বন্ধুদের গাঢ় আলিঙ্গনে ডাকে, তাদেরও উত্তর মেঘ নয় অবিনাশী। বাতাস তবু বলে, আয়
কাছে আয়, দিন যায় কেন বৃথা যায়। হে সময় একমুখী ধাবমান তীর, হে সময় হে শতাব্দী অলিক সীমানা, গানের মোদারা তারা প্রতীক্ষিত সম শেষ নয়। আমি আছি আমি নেই তবু সব জানা। বাতাস কখনো ঘূর্ণি, আবার স্রোতের মতো বলে যায় হৃদয়ের কাছে আছে সব আছে। নিছক জ্যোতিষী বলি, তুমি লোকটার সামনে বাড়িয়ে দিলে তোমার সাবলীল হাত, তোমার মায়াবিনী হাত, অস্পষ্ট নির্জন বেলাভূমির মতন হাত, দিগন্তে লালচে আভা, বাতাসে ওরা নিঃশ্বাসের মতন কত অসমাপ্ত রেখা, অসমতল অনাবিষ্কৃত দেশ, ঈষৎ কাঁপা আঙুলে দুলছে 23 বছরের হৃদয়। অনেক গোপন দুপুর, অনেক কান্না, তোমার হাত অলৌকিক ইঙ্গিতময় হাত। ওই লোকটা কি বিড়বিড় করছে তোমার হাত ছুঁয়ে, জানো না জ্যোতিষীরা সবাই অন্ধ। একটা মোটে ছেঁড়া কাঁথা, তার তলাতে আমরা 9 জন। কাঁথাটার ওপাশটাই বেশ নকশা কাটা, সুতোয় তোলা ফুল উঠেছে, অনেক সুনিশ্বাসের গন্ধ। আঙুলে সূচের খোঁচায় বিন্দু বিন্দু রক্ত প্রায় দেখাই যায় না। সেসব তো পুরনের কথা, কেই বাজ মনে রেখেছে। একটা মোটে ছেঁড়া কাঁথা, তার তলাতে আমরা 9 জন। পিঠের নিচে তেঁতুল গাতা, তাতে সব পিঠ এঁটে যায়। কিন্তু এই ছেঁড়া কাঁথায় শীত যাবে না, গা ঢাকে না। এদিক টানলে ওদিক উতলা। এপাশের এই পুরুষটির যে গায়ে একটা গেঞ্জিও নেই, ও পাশের ওই মেয়েটির তো জ্বর এসেছে, ওর জন্য মায়া হয় না। শিশুটিকে শীত দিও না, ও যে আজ খায়নি কিছুই। সারাটা রাত কাঁথার টানাটালি চললে কে ঘুমোবে? ঘুম না হলেই ঝগড়াঝাটি, ঘুম না হলেই ধানের খেতে ফসল উধাও। একটা মোটে ছেঁড়া কাঁথা, তার তলাতে আমরা 9 জন। তবে কি আর গড়বে না কেউ তাজমহল, বা নদীর উপর হবে না আর কোনো নতুন সেতু? গানের জলসা শূন্য থাকবে, মাছি উড়বে। একটা মোটে ছেঁড়া কাঁথা, তার তলাতে স্বপ্ন নেই। জলকে ভয় কি? জল তো শুধুই জল, কিছু বুক ডোবা, কোথাও পায় না পায়া। দিগন্ত ছোঁয়া তবুও আকুল নয়। এদিকে শ্যামলা, ওদিকে পদ্মদাম, নীলিমা ভেঙেছে সব জেটে মৃদু ঢেউয়ে। কেউ ভেসে যায়, কেউ ফিরে আসে কাছে। জলকে ভয়, জল তো শুধুই জল। সাঁতার জানো না বাংলার যৌবন? জলের ভেতরে আবাল্য লুকোচুরি, পথ নেই আর এরকমই পারাপার। আচমকা ঘাড় ঠুসে জোরে যদি কেউ বুক ফেটে যায়, তবু আকুপাকু শ্বাস, এক ঢোক খাওয়া আষ্টে ঘোলাটে জল। চরণামৃত যেমন নোংরা হয়, সাপের লেজের ছেটকানো ছিটে ফোটাও মিনু বৌদির অশ্রুর মতো স্বাদ। রাত্রি ছড়ানো শান্ত গভীর জল, চাঁদের ছায়ায় হাতছানি দিয়ে ডাকে। জল নেই, রুখু মাঠে জ্বলন্ত স্রোত, শুকনো নদীর চড়ায় দীর্ঘশ্বাস। তবু ডাকে, ঠিক শরীরের মতো ডাকে। রতি ব্যাকুলতা, ঈর্ষার বাহুপাশ, লকলকে জিভে নিজের রক্ত চাটে। ঘুমের ভেতরেই ছুটে আসে হুহুবান। জলকে ভয় কি? জল তো শুধুই জল। শ্রাবণ সন্ধ্যায় তুমি, তুমি পূর্ণ শ্রাবণ বর্ষণে।
শ্রাবণ না আশ্বিনের, তুমি কার? কে তুমি? কে তুমি? কে তুমি আমি তা জানি, সামান্য রমণী। মেলে আছো দুই ডানা, চোখ তুমি, ঈষৎ ক্ষয়েরই মণি তুমি। গার্হভ্র পল্লব তুমি, নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম। আগুনের ভেতরের আগুন, আঙুলের ডগা থেকে শিহরণ। সোনালি বুকের দোল দোল, নারী ও কিশোরী তুমি। এই খুকি, এই মহামায়া, আয় আয় সর্ষে খেতে লুকোচুরি। আয় আয় কালো জলে ডুব, স্কুলের পথে বাঁধা ভেজা ফ্রক, উরুর কম্পনি। হাস্যে তুমি মরাল, গ্রীবাই তুমি। ছেঁড়া জুতো, সেফটি পিন, রাত্রির রাস্তার মতো প্রশ্ন চিহ্ন। কখনো বা চাঁদের ঝলসানি। শ্রাবণ তোমার, তুমি অশ্রু সেধেও ভাষাও স্বদেশ। স্বপ্ন দেখার রাত, আচমকা জেগে ওঠার রাত। কখন মিলিয়ে গেল একটা নীল সরোবরে, পদ্ম ফুলের পাপড়ি মেলছে। ভোর, মোষের পিঠে চেপে বাঁশি বাজাচ্ছে একটা শ্যামলা রঙের বাচ্চা। সূর্যর খিদে আনে, সূর্য সকলের খিদে আনে। রোদ্দুর সবাইকে সাজগোজ করে তৈরি হতে বলে। সবুজ শান্তির মতন ধান খেতে লক লক করছে দুপুর বেলার উনুনের আঁচ। জল কাদায় কোনো এক পলাতকের পায়ের ছাপ। বাতাস যখন তখন একটা যাই যাই রব তোলে। সোনাঝুরির উড়ন্ত রেণুতে যাই যাই, বকের ডানায় যাই যাই। বিন্দু বিন্দু বৃষ্টিতে বিশাল ঝংকারের মতন বেজে উঠছে ঝাই ঝাই। কথা শেষ হলো না, কথা ভেঙে ভেঙে যাচ্ছে। বেত গাছের ডগার মতন কাঁপছে বাল্যকালের লিপসা। অনির্ণয় হাত জোর করে বলছে যাই। অন্ধকার সুরঙ্গ, অমীমাংসিত ধাঁধাগুলি বলছে যাই। জীবন বয়ে চলেছে নিজের নিয়মে। এক জীবনে কি আর সব হয়? গাছের ডাল ভাঙে, শুকনো পাতা ঝরে। আমিও ভাঙি, নিজের কিছু ভাঙি। ব্রিজের মুখে দেখা, আকাশে লাল মেঘ। অরুণ আভাময় বললে চোখ তুলে, এখানে কেন এত গন্ধ? দেহ দেহ, এখানে কারা এত শব্দ করে? এখানে নিঃশ্বাসে রক্ত মাখামাখি। এ সেতুবন্ধন হঠাৎ খুলে যাবে। মানুষ ছায়া হয়, ছায়ারা ফিরে আসে। তোমার ভ্রু কাঁপে, আকাশ চিরে যায়। হাতের নীল ছাতা মাটিতে ফেলে দিলে, কুড়িয়ে নিতে এলো ছায়ার প্রহরীরা। ব্রিজের নিচে নদী পাগল নদী হলো। তোমার শাড়ি, ঢেউ, নিমেষে বুক খোলা। অচেনা চাহনিতে বললে চলো চলো। এসব গোধূলিতে ফেরার পিছুটান। আমার অক্ষীর একটি পল্লব সহসা ছিঁড়ে গেল, বাতাসে উড়ে গেল। ঘূর্ণিজলে মিশে কিছুই কিছু নয়। তবু আমি আর আগের মতো নেই। একটি পাতা খসা গাছ ও আমি এক। সকালবেলাতে ঝড় বৃষ্টির এমন হুল্লোড়, ইচ্ছে হলো কিছুটা বয়স কমিয়ে ফেলা যাক। জট পাকানো নানা রঙের সুতো, কয়েকটা গিঁটো কি খোলা যাবে না? বাগান নেই,
দাঁড়াই 6x3 বারান্দায়। আমার কপালে চন্দনের ফোঁটা পুড়িয়ে দিচ্ছে আকাশ। গেঞ্জির নিচে ভালোবাসার কাঙাল বুক, বুক ভর্তি রং সাদা কালো, চোখে দিগন্তের ধুলো। ঝমঝম শব্দে অশ্বারোহীরা ছুটে যাচ্ছে নিম্ন রাস্তা দিয়ে। স্কুল বাচ্চাকে উদরে চেপে বাতাস ঠেলে দিচ্ছে, এগোচ্ছে এক তরুণী মা। একটা ফুটফুটে সাদা বেড়াল এখন হয়ে গেছে রুমাল। ভিজতে ভিজতে স্বচ্ছ হলো আমার শরীর। এখন নিজেকেই খুব আদর করতে ইচ্ছে করে। জট পাকানো নানা রঙের সুতো, একটা গিট, অন্তত একটা গিট খুলছে। খুলবে না? এই তো খুলল। প্রথমে বন্দনা করি শুদ্ধ অন্ধকার, একা দেখা রূপ যার সহস্র প্রকার। তুমি বর্ণময়ী, তুমি আকাশ পত্রিকা, প্রত্যেক পৃষ্ঠায় শিল্প, মূর্তিমতী শিখা। তোমাকে প্রথম দেখি চক্ষুহীন চোখে, যখন ত্রিশঙ্কু আমি এলোকে ওলোকে। গর্ভগৃহে তুমি ঢেউ দোলালে আমাকে। সুমেরু শিখর থেকে ঘোর কম্ভি পাকে, কালপুরুষের সখী ব্যঙ্গময় স্তব্ধতা। তুমি আমার কণ্ঠে দিয়েছিলে কথা, মৃত্যুর শপথনি, সত্যের জননী। চিন্তাদ্বার খুলে দিলে তুমি চিন্তামণি, একা দেখা রূপ যার সহস্র প্রকার। জয় অন্ধকার, বলো জয় অন্ধকার। আমরা আধার বেছে খাই, আমরা আধার কিনে খাই। এর স্টক অফুরন্ত ভাবনা কিছু নাই। তোমার কতখানি চাই? লেলে বাবু 6 আনা, যে কোনো টুকরো 6 আনা। চৌকো গোল 3 কোনা, চিনি মেশানো অন্ধকার, রাঙতায় মোরা অন্ধকার। আয় রঙ্গ, হাটে যাই, একটু আধার চেটে যাই। 1 পয়সার লটারি যেমন তেমন নিতে পারি। সবাই মিলে দিচ্ছে ছুট, অন্ধকারে হরির লুট। ভাঙা সাঁকো নদীর ধার, জলের দরে অন্ধকার। তোমার অন্য কিছু চাই? তুমি চোখটি বোঝো ভাই, আমরা আধার বেচে খাই, আমরা আধার কিনে খাই। আধারের সহদরা, কতকাল দেখিনি তোমায়। রবীন্দ্রনাথ সঠিক বলে গিয়েছিলেন রামের জন্মস্থান কোথায়। যারা তা মানতে চায় না, তাদের কবিতা ও গানে, শিল্পী ও মনসুষমায় কোনো অধিকার নেই। যারা পুতুল দেবতা মানে না, তারা ভুলে যায় মসজিদ, গির্জা, গুরুদোয়ারাগুলিও আসলে পুতুল। তারা আত্মছলনায় পুতুল খেলা খেলতে চায়, তো খেলুক। তারা বিশ্ব নিখিলের মধুরে মধুর চিনবে না কোনোদিন। এতগুলো শতাব্দী গড়িয়ে গেল, মানুষ তবু ছেলে মানুষ থেকেই গেল, কিছুতেই বড় হতে চায় না। এখনো বুঝলো না যে আকাশ শব্দটার মানে চট্টগ্রাম কিংবা বাঁকুড়া জেলার আকাশ নয়। মানুষ শব্দটাতে কোনো কাঁটাতারের বেড়া নেই। ঈশ্বর নামে কোনো বড়বাবু এ বিশ্ব সংসার চালাচ্ছেন না। ধর্মগুলো সব রূপকথা। যারা সে রূপকথায় বিভোর হয়ে থাকে, তারা প্রতিবেশীর উঠোনের ধুলোমাখা শিশুটির কান্না শুনতে পায় না। তারা গর্জন বিলাসী, অনুভব করতে পারে না ঐকতান। কিছু কিছু মানুষ আমাদের সাবালক করার জন্য মাথা করে গেলেন। তাদের বড় বড় ছবি ঝোলানো হয়, আসলে গ্রাহ্য করে না কেউ। আয় কানাই, আয় কামাল, তোরা আয়। পৃথিবী ভর্তি বুড়ো খোকাদের পাগলামি দেখে আমরা একটা গাছতলায় দাঁড়িয়ে হাসাহাসি করি। তোমার পায়ে কাটা ফুটেছিল টিটলাগড়ে আল পথে, তখন সন্ধ্যা চোখে পড়েছে। তুমি বলতেই আমি বললাম, দাঁড়াও।
নড়ো না, তোমার পায়ে আমি হাত দেব। এজন্য তোমার লজ্জা? তোমার পা তো ফাটা ফাটা নয়, লজ্জা কি? তোমার পা কোদালের মতন বড় বিশ্রী নয়, নরম এবং যতটা ছোট হলে মানায়। জাপানি মেয়ের মতন খুব নরম, খুব ছোট নয়। অবশ্য কোনো জাপানি মেয়ের পা আমি এ পর্যন্ত হাতে ছুঁইওনি। যদিও আমি মাটিতে বসে, হাতে তোমার পা, তুমি দাঁড়িয়ে একটু বেঁকে, শরীরের ভঙ্গি জিজ্ঞাসা চিহ্নের মতন। তোমার লাল টুকটুকে চটি, পায়ের পাতাও লালচে। কোথায় ব্যথা? যেখানে কাটা ফুটেছে। কোথায় কাটা? আমি জানি না। ঠিক কাটার কথা আমারই জানা উচিত। আমি তোমার পায়ে হাত বুলোতে লাগলাম। দেখো কোথায় কাটা? এই তো দেখছি। আমি সত্যি দেখছিলাম। দু হাতের মুঠোয় তোমার নরম, যতটা ছোট হলে মানাই পায়ের পাতাটি ধরে টিটলাগড়ের সে অবনত সন্ধ্যায় আমি গভীরভাবে দেখছিলাম। কাটা দেখিনি, দেখেছি গোলাপি সৌন্দর্য। কিন্তু কাটা খুঁজতেই হবে, নইলে তোমার পায়ে হবে ব্যথা, বিষ। এই তো এখানে, খুব ছোট, প্রায় দেখাই যায় না। এত ছোট কাটা হাত দিয়ে তোলা যায় না। ঠোঁট দিয়ে তোলার জন্য আমি তোমার পদচুম্বন করলাম। তুমি এই অসভ্য বলে আমার মাথায় হাত রাখলে, দেবী মূর্তির মতন ভঙ্গি। তুমি এখন স্বাধীন স্বাস্থ্যবান পায়ে অন্য পৃথিবীতে ঘুরে বেড়াও। আমি তোমাকে আর দেখি না, তুমি আমার দেখাও চাও না। জানি না তোমার পদতল এখনো গোলাপি কিনা, কিন্তু সেই ছোট কাঁটাটা আমি রেখে দিয়েছি খুব গোপনে, খুব ভেতরে লুকিয়ে, প্রায় টের পাই। কিংসুক থেকে খসে পড়ছে রং। এবার সাদা ফুলের পালা। সোনামুখী রেল স্টেশনের একটু বাইরে আমি একলা দাঁড়িয়ে আছি। আজ ট্রেন আসবে না। সদ্য স্নাত শাল গাছগুলির শিখরে কিসের এত কোলাহল? কাকের বাসায় ডেকে উঠেছে কোকিলের ছানা। কেন এই কথাটা মনে পড়ল হঠাৎ? ওপরের দিকে তাকিয়ে কিছুই দেখতে পাওয়া যায় না। অনেক দিন কোকিলের ডাক শুনিনি। অনেক দিন এমন ছাউনিবিহীন ঘুমন্ত স্টেশনে একা দাঁড়াইনি। জুতো খুলে পা রাখি মাটিতে। একটা শুকনো পাতা এসে বলল, ইস্পাতের রেখার উপর ঠিক উপরে পড়ছে রোদ। বাতাসে বাল্যকালের গন্ধ। লাল ধুলোয় খেলা করছে মৌলিক বস্তু বিশ্ব। একটা অদৃশ্য সুতোয় দোলকাচ্ছে অনাদিকালের বিন্দু বিন্দু উপাদান। আর একটু ঝুঁকলে, আরো গভীরে গেলে হয়তো আমি দেখতে পেয়ে যাব আমার জন্মদাগ। জানালার কাছে এসে ঝাপটা মারছিল একটা জারুল শাখা। তাকে বিদায় জানালাম। সে এক ভাঙা চাঁদের রাত। ঝড় বাদল হচ্ছিল খুব। সেসব গত শতাব্দীতে খুব মানাতো। ওদের গর্জনে কান দিও না, এই বলে আমরা টেবিলে তাস বাটতেই শুরু হলো ভূমিকম্প। সেও তো কয়েকটা শতাব্দীর উল্টে পাল্টে গল্প, এমন কিছুই না। সেদিন তাস খেলা ঠিক জমল না। আমরা সমুদ্রে গেলাম কপাল ধুতে। সমুদ্র তখন সমুদ্রকে ছেড়ে উঠে আসছে। আকাশ তখন আকাশ থেকে উধাও হয়েছে। এসব কিছুই কিছু নয়। সভ্যতার মধ্যরাত্রে এমন অনেক কিছুই ঘটে থাকে। আমি জ্যোৎস্নার সরল রেখার দিকে চুপ করে কিছুক্ষণ চেয়ে থাকতেই জ্যোৎস্না দুলতে থাকে, ছিঁড়ে যায়। আর আড়ালের এক মায়াময় দেশ আমাকে হাতছানি দিয়ে ডাকে। আমি হেসে পিঠ ফিরিয়ে নিই। তখনই কি সুন্দর একটা সকাল। ভাতের থালার মতন
ঝকঝক করে সাড়া দেয়। শুনতে পাই প্রভাত ফেরির কাঁচা কাঁচা গান। আমার বাল্যস্মৃতির ঠোঁট নড়ে ওঠে। এসো এসো, ভালোবাসা দাও। দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। দাও দাও। আঙুলের ডগা থেকে এক্ষুনি খসে পড়বে গাছের একটা পাতা। দাও দাও ভালোবাসা, দুহাত বাড়িয়ে দাও। দেরি হয়ে যাচ্ছে, জাহাজ ডুবে যাচ্ছে সমুদ্রে। দাও দাও ভালোবাসা, কাঙালি ভোজের শেষ খাদ্যকোনা। দাও ভোরুর সামান্য ভঙ্গি। দেরি হয়ে যাচ্ছে, ভালোবাসা আর কিছুই চাই না। দাও, একটা জলস্তম্ভ ভেঙে পড়বে এক মুহূর্তে, একটা ঝড় নিভে যাবে এক ফুয়ে। দাও, সমস্ত শরীর ভরে, শরীর ফুরিয়ে গেল ইথর তরঙ্গে, শুশ্রূষায়। দাও, যবনিকা নেমে আসছে, শব্দ ডুবে যাচ্ছে শব্দের অসীমে। আকাশ ডানা মেলে ঝাঁপ দিল নিচে। দাও, আর সময় নেই। দাও ভালোবাসা। কত দ্রুত পেরিয়ে যাওয়া রাস্তার ধারে দুহাত তুলে ভাবছে এক গাছ। একজন বন্দি মানুষ জল চাইছে। ফিরে যাওয়া যায় না, মিলিয়ে নেওয়া যায় না রূপকল্পটা। কচুরিপানার উপর মৃদু বাতাস, এক নৌটাঙ্কির নর্তকী উরু ধুচ্ছে ওখানে। তার খলখল হাসির শব্দ নিয়ে উড়ে গেল এক ঝাঁক শালিক। কাঁটা বাবলা ঝড়ের তলায় কার একটা ছেঁড়া জামা, একটা অকেজো বাঁশি। ওখানে গুপ্তধনের মতন রয়েছে এক ট্র্যাজিক কাহিনী। যদি ফিরে যাওয়া যেত, শুকনো ঘাসের উপর নিশ্চিত দেখতে পেতাম ফোঁটা ফোঁটা চোখের জল। বাঁক ঘুরে গেল, রাস্তা সাদা রোদ্দুরে। দরজায় ঝনঝন শব্দ হলেই ছুটে যাই। বাইরে কে? অনেক দিনের হারিয়ে যাওয়া বন্ধু, না কোনো ফেরিওয়ালা। অস্পষ্ট আলোয় ঠিক চিনতে পারি না। একটুখানি হাসি মাখা মুখ। এ কি বহুকালের দূরত্ব, না জামরুল গাছের ফুল? এইখানে অন্ধকার থাকার কথা নয়, তবে কি চশমার ধুলো? আমি যাকে চিনতে পারছি না, সেও আমাকে চেনে না। দরজার বাইরে তুমি কে? ঝনঝন শব্দে আনন্দের ঘূর্ণি উঠেছিল আমার শরীরে, যেন ঠিক সেই মুহূর্তেই আমার ছুটে গিয়ে দেখার কথা। একটু ফাঁক করা আড়াল, অথচ এত সুদূর কোনো এক ঝড়। গোধূলিতে হাত ছাড়াছাড়ি হয়েছিল কারোর সঙ্গে। বাচ্চারা খেলছে নিচের উঠোনে, পাখির মতো তারা হাসছে। সিঁড়ি অদৃশ্য হয়ে গেছে, মুছে যাচ্ছে পেছনের দেয়ালগুলো। শুধু একটা দরজা, ওপাশে আমি, ওপাশে তুমি কে? মনে পড়ে সেই সব গলি ঘুচি, শুরু আছে শেষ নেই। গুলি সুতোর মতন শুধু খুলে যায়। সেখানে পাঁচ ফোড়নের গন্ধ, ঢাকা বারান্দা। কেউ ছুঁড়ে দেয় কাঁঠালের ভূতি। বাঁশের খাঁচায় পোষা ময়না কৃষ্ণ কথা কয় অতি কর্কশ সুরে। একতলা থেকে তিনতলায় কেউ কারুকে তার চেয়েও উঁচু গলায় ডাকে। এক রক থেকে আর এক রকে লাফিয়ে যায়। জানালার পর্দা সরিয়ে চেয়ে থাকা এক বন্দিনী রাজকন্যার কাজল টানা চোখ, সেই চোখে দূর প্রতিবিম্বিত অশ্রু। কোনো কোনো বাড়ির দরজা মাসের পর মাস বন্ধ। একটা বড় তালার চারপাশে মাকড়সার জাল। আবার কোনো কোনো বাড়ির দরজা হাট করে খোলা। ভেতরে কোনো জড় মানুষের শব্দ নেই।
শুধু ধুলোই রয়েছে পায়ের ছাপ আর ভাঙা আয়নার কাঁচ। হঠাৎ দপদপ করে দৌড়ে গেল একদল ছেলে, ঘুড়ি ধরবার জন্য তাদের চোখ আকাশের দিকে, যদিও এই গলি থেকে আকাশ দেখা যায় না। একটি মেয়ে তারপরে ধীর পায়ে মিলিয়ে গেল অন্যদিকে। দেখলেই মনে হয় যেন সে আজই ফ্রক ছেড়ে শাড়ি পরেছে। সে কেন চকিতে একবার ক্ষুব্ধভাবে তাকিয়ে নিল আমার দিকে। কি আমার দোষ কে জানে। একটি বাড়ির চৌখাট গড়িয়ে আসে জল, ভেতরে ঘেউ ঘেউ করছে কুকুর। হঠাৎ এক বৃদ্ধ হুঙ্কার দিয়ে মা কালীর নামে। তার ঠিক পরেই দুদিকে দুই অলিন্দ থেকে দুই জমকালো শাড়ি ছুঁড়ে ছুঁড়ে দেয় পরনিন্দে। কলের গানে ভেসে আসে কানা কষ্টের কীর্তন। সেই সঙ্গে কোনো বাচ্চা পড়ুয়া পাল্লা দিয়ে মুখস্থ করছে পানিপথের যুদ্ধ। নিচু পাঁচিলের উপর গোলা পায়রাদের প্রেম, মাথার উপর ঝনঝন করে নিঃসঙ্গ চিলের ডাক। গালিক্রমে শুরু হয়ে উঠে আসছে ক্রমশই অন্ধকার। তবুও কেউ যেন হাতছানি দিয়ে ডাকে। পেছনে ফিরে তাকাতে গা ছমছম করে। তেপান্তরের মাঠ নয়, নাইরবির জঙ্গল নয়, উত্তর কলকাতার গলির গোলকধাঁধায় আমি পথ হারিয়ে ফেলি। আমি ফিরে যাই কৈশোর থেকে বাল্যে, আরও পিছনে। না লেখা কবিতাটির একটি শব্দ হারিয়ে গেল আজ বিকেলবেলা। যেমন ভাবে মহাকাশে নিরুদ্দেশে যায় অন্তরিক্ষের নাবিক, কিংবা একটা ঘাস ফুলকে না ছুঁয়ে উড়ে যায় প্রজাপতি, কিংবা একটা ঢেউ তীরের কাছে পৌঁছাবার আগেই ভেঙে যায়। সেই মুহূর্তে সেই শব্দটি আমার জীবন সর্বস্ব। তাকে না পেলে আমি কোথায় যাব? রাস্তায় এত মানুষের ভিড়, কেউ বুঝবে না আমার কি খোয়া গেছে। একটি শব্দ, একটি মাত্র শব্দ, 4 অক্ষরের। হে বৃষ্টি, মাদক বিকেলে তুমি কেন তাকে হরণ করলে? তখন আমি সেই বিকেলের নামে মামলা দায়ের করি দেবী সরস্বতীর আদালতে। হংসেশ্বরী হয়ে তিনি বিনা হাতে নিয়ে বসে আছেন রাজভবনের পেছনের পটভূমিকায়। অনবরত ট্রামের কর্কশ আওয়াজ ও বাঁশের বিশ্রী ধোঁয়া তিনি মুছে দিলেন হাতের এক ইঙ্গিতে। পূরবী রাগিনীর সুরে তিনি হাসলেন। নিজেকে সুন্দর রাখার চেষ্টায় তিনি এতই ব্যস্ত যে শুনলেন না কোনো আর্জি। বিকেলটি বেমালুম খালাস করে তিনি বললেন, সমুদ্রে যাও। আমাকে বললেন, তুমি তো আসল আসামি, নাও দণ্ডাজ্ঞা। 4 অক্ষরের বদলে তোমাকে সেই 3 অক্ষরের শব্দটি বসাতে হবে, মনে আছে? হঠাৎ বজ্রের গম্ভীর গর্জন, বরাবর ফোটায় বৃষ্টি, আর আসন্ন অন্ধকার শূন্য করে দেয় জনপদবী। আমি একলা চুপ করে দাঁড়িয়ে থাকি। কৈশোরের ছবি ভেঙে যায়। সেই 3 অক্ষর, কোন দিন? মধ্যে যুক্ত বর্ণ আছে কি? ছন্দ ভেঙেও বসানো যায়। না লেখা কবিতাটি একটি জোনাকি হয়ে উড়তে থাকে আব ছায়াময় কেল্লার মাঠে। সুন্দরের মন খারাপ, মাধুর্যের জ্বর, অন্ধকারে ফুলকি ওরে, বারুদ মাখা ঝড়, চতুর্দিকে এত পাখির ভাঙা কণ্ঠস্বর। সুন্দরের মন খারাপ, মাধুর্যের জ্বর, নদীকে খায় শুকনো পথ, প্লাবনে ভাসে ঘর, মলিন রং, লীন রেখা, ক্লিষ্ট অক্ষর। সুন্দরের মন খারাপ, মাধুর্যের জ্বর। বিকেলের সাদা মেঘে নির্জন বিমান ভেসে যায়। রায়চৌধুরীদের ভাঙাচোরা পুকুর ঘাটের শেষ ধাপে ছোট বউ পা ধুচ্ছে, দুঃখী কুমারীর মতো পা। বিমানের ছায়া তাকে খায়। সাদা মেঘ, নির্জন বিমান, সাদা হাওয়া। কেউ কেউ দেখে,
অনেকেই দেখতে পায় না, যেরকম নলহাটির বামন বৈরাগী লাল ধুলোর রাস্তা দিয়ে হেঁটে যায়। একা এক তারাই বেজে ওঠে স্বরের পঞ্চম। হঠাৎ বুকের মধ্যে গোমড়ে ওঠে বাপ পিতামহ সিংসিসা গাছের দুলছে জম। এখানেই ছিল বাচ্চা বয়সের গুপ্ত খেলাঘর। চিহ্ন পড়ে আছে। মালবিকা শুয়েছিল। প্রথম মেয়েলি ঘ্রাণ তুলে দিল হাতে। চূর্ণ চূর্ণ ভালোবাসা আগাছা ফুলের রেণু থেকে। আগুনের সঙ্গে চেনা হলো। জলের ভেতরে যুদ্ধ, আঙুলেও জলে। এখানেই বারবার হেরে যাওয়া, বারবার জয় অভিযান। এখন অস্পষ্ট কিছু ছায়া, সাদা মেঘ, সাদা হাওয়া, নির্জন বিমান। দো আঙুলে নুন তোলার মতো একটুখানি, তাতেই যেন ঝিলিক দিল আধারের ঘরের মানিক। রাস্তা ভরা গুল্ম কাটা, কমল বনে সাপ, তারই মধ্যে দেখি তোমার পায়ের জলছাপ। নদীর ধারে শুয়ে থাকার রাত্রি শেষ। ভোরে নীল রোমাল, শিশির পাত ঘাস ফড়িঙরে। ধুলোর থেকে কুড়িয়ে নিলে হলদি পাখির পালক। ধুলোর মধ্যে হাসির ছটা, জলের মধ্যে আলো। এক পলক ভাঙল কিছু, কেউ বলেনি কথা। শব্দ ঘুম, শব্দ জানে অন্য নীরবতা। শিমলেপাড়ার ছেলে নরেন যাচ্ছে দক্ষিণেশ্বরে। হাট খোলার মোড়ে দুই নাটকে মাতালের সঙ্গে তার দেখা। অমৃতলাল আর গিরিশ। রাত কাটিয়েছে বিনোদিনীর বাড়িতে। নিদ্রাহীনতায় ও নেশায় এখন চারটি চোখ লাল। হৃদ বিয়ার পান করতে করতে গিরিশের ঠান্ডা লেগে গেছে। তাই স্যান্ডকে দিয়ে ঝট করে আনিয়ে এনেছিল ব্রিহাইপ ব্র্যান্ডি। তখন হুইচকি ছিল ঘোড়ার ওষুধ। বনেদি মদ্যপীয়রা ছুতও না। রাজনারায়ণ দত্তের ছেলে কেরেস্তান কবি মাইকেল মধুর দেখা দেখি সিগারেট টানা ইদানিং ফেসিয়ান হয়েছে। অমৃতলালের মুখে সে আগুন, গিরিশের ঠোঁটে পান। নরেনকে দেখে হৈ হৈ করে উঠল দুজন। গিরিশ খপ করে তার হাত চেপে ধরে বলল, আরে অত হনহনিয়ে কোথায় চললে ভাইয়া? ডুমুরের ফুলটি হয়েছ, দেখাই পাই না। আজ পেয়েছি। আর ছাড়ছি নিকো, চলো যাই, বেনির বাড়িতে ফিরি, তোমার গান শুনব। দেবেন ঠাকুরের ছোট ছেলের গানও নাকি তুমি গাইছ। কেমন সে গান? রসে টৈটম্বুর না ধর্মে মাখো মাখো? নরেশ একটুক্ষণ হাস্যকর পরিসরে বলল, হাত ছাড় গিরি, যাচ্ছি দক্ষিণেশ্বর, এখন সময় নেই। গিরিশ ঠোঁট উল্টে অবজ্ঞার সঙ্গে বলল, সেই পাগলা ঠাকুরটার কাছে সে তোকে কি দেয়? চাকরি দেবে? সংসারের অনটন জ্বালা যন্ত্রণা ঘুচবে? ওসব বুজরুকি ঢের দেখেছি ভায়া, ওসব ছাড়ো, সুসময় অযথা বয়ে যেতে দিও না। নরেন রাগ করে বলল, তুই শালা স্টেজে মাগি নাচাস, তুই এসবের কি বুঝবি? গিরিশ প্রমত্ত কণ্ঠে বলল, কি আমি বুঝি না? চৈতন্যদেবের নামে পালা নামাচ্ছি, দেখবি কেমন ফাটাবো ভক্তির বন্যা বইবে, অডিয়েন্স কান্নার সমুদ্রে ভাসবে। চল, মহড়া দেখবি, আজই তোকে আমরা চাই। নরেন বলল, তুই চল দক্ষিণেশ্বর, তোকেও আমরা চাই। গিরিশ নরেনকে টানছে বিনোদিনীর দিকে, মঞ্চের ফুট লাইটের দিকে। নরেন গিরিশকে টানছে গঙ্গার উত্তর কূলে, পঞ্চবাটির প্রাঙ্গণে। দিনের আলোর উৎসবে কেউ কারোর হাত ছাড়িয়ে নিচ্ছে না, তবে বেবের দিকে সমান টান। হঠাৎ গজিয়ে ওঠা নগর কলকাতা একাগ্র হয়ে দেখছে এই দৃশ্য। একদিকে মোহময় প্রমোদ, অন্যদিকে রসে বসে মুক্তি। একদিকে শিল্প আত্মক্ষয়, অন্যদিকে ত্যাগ ও পরার্থপ্রিয়তা। খুবই মৃদু ও অসম্ভব জোরালো এই পারস্পরিক আকর্ষণ কেউ জিতবে না, কেউ হারবে না। একসময় হ্যাচকা টানে ওকে বুকে জড়িয়ে নেবে। শালুকবিল স্টেশনে থেমে রইল রাতের রেলগাড়ি।
আমরা যারা হিল্লি দিল্লি দিচ্ছিলাম পারি, একটি নয় দুটিও নয়, 7 ঘন্টা দেরির। অস্থিরতায় জ্বলে উঠল শরীর। ছেঁড়া কাঁথার মতন কিছু অন্ধকার, ভূতের মতন কয়েকখানা তাল, গাছ ছাড়ার কিছুই নেই। দিক শূন্য দূরের চক্রবাল, মেঘ খেয়েছে চাঁদ, আকাশ জুড়ে শুধুই ছাই, সব কিছুই অনর। তবু বাতাসে যাই যাই, কামরা থেকে নেমে একটু জোরই মনস্তাপ। গর্ত ভরা বর্ষা, পাশে ফুঁসে উঠল সাপ, জাঁজ বলে সরে গেল। ঝোপের ধারে ধার খন্দ, আর গত রাতের মৃত পশুর গন্ধ। আর হয়তো রাতকানা পাগল একটা রয়েছে ও গুহায়। নষ্ট ঘুমে এই সমস্ত সয়ে হঠাৎ ভাবি, যদি আমি হতাম কোনো সশস্ত্রী বিপ্লবী, ভিয়েতনাম বা বলিভিয়ার নয় সামান্য কবি, হাতে একটা মেশিন গান, মাথার মধ্যে পবিত্র এক ক্রোধ। ট্রেন ডাকাতি ফাকাতি নয়, বরং যারা এমন গতিরোধ করেও যে যার ঘুরে ঘুমোয়, তাদের গৃহস্থলী লণ্ডভণ্ড করে দিতাম গুলির ঝাঁকে, শুধুই জোড়াতালি। যারা দেশ চালাচ্ছে তাদের মুখে দিতাম 2 লাথি, এবং আমার সঙ্গী হতো, সুনিশ্চিত পেতাম, অনেক টনক যুবা সাথী। রাত্রে জাগা বিরক্তিতে মাথা ঘোর চিন্তাই সমস্ত। আসল যারা বিপ্লবী, সব ঘর গোছাতে ব্যস্ত। যে যার পাতে ঝোল টানছে, সুরুৎ সুরুৎ শব্দে কান ফাটে। যারা স্বপ্ন দেখিয়েছিল, তাদের কেউ নেই কোনো তল্লাটে। আমি নিছক শব্দ জানি, কলম দিয়ে ছেটাই শুধু কালি। নিজের মুখেও লেগেছে তা, তবুও দিনই নিজেকে হাততালি। যাকে ওসব, যা চলছে তাই চলুক, আমার কিসের মাথা ব্যথা। মাথাটাকে ফাঁকাই করা এখন আসল কথা। বরং অন্ধকারে ওই বিড়ি ধরানো পাগলাটার পাশে খানিক